থাইল্যান্ডে আইসি বডি মাসাজ করতেছে, শরীর খালি লড়ে আর লড়ে, ঝাক্কাইতেছে, সারা শরীরের পার্টস পাতি খালি ভাইব্রেশন করতেছে। মনে করেন হাতের আড্ডি একবার যে সিনার আড্ডির লোকে বাড়ি খাইতেছে, গিরার আড্ডি রানের আড্ডির লোকে বাড়ি খাইতেছে, কোমরের আড্ডি পিঠের কিডনির লোকে মেরুদণ্ডের লোকে বাড়ি খাইতেছে। মানে ভয়াবহ রাস্তা। আমি আর বাংলাদেশে দিই না, আমার মনে করেন কথা বাইরে না মুখ দিয়া। আর যদি কোনো ডায়রিয়ার রোগে এই রাস্তায় উঠে নির্ঘাত পায়খানা করে দিব, জীবনও পায়খানা আটকে রাখতে পারবো না, এটা গ্যারান্টি। জাকির ঠেলা রাস্তার অবস্থাটা দেখ। ভুলেও কোনো ডায়রিয়ার রুগী যেন এই রোডে না এর সাইকেল বরানোর দরকার নেই। যদি আপনার ডায়রিয়া থাকে হয় খিল্লি মেরে ঢুকবেন আর না লাইটটা দেবেন।